দিদি রান্নাঘরে সবাইকে নমস্কার। আমি আজকে বানাবো চিকেন কাটলেট। চিকেন কাটলেট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন, নিয়ে নিয়েছি পাউরুটি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, কাঁচা লঙ্কা, চিকেন, আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়ে এসেছি। আমি এখন এর ভিতরে রুটিটাকে দিয়ে আবার পেস্ট করে নেব। আমি এটাকে পেস্ট করে নিয়ে আসছি। আমি এটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সয়া সস, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখন এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। দুটো ডিমের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটু লবণ, দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এটাকে শেপ দেবো। আমি এটাকে এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি বিস্কুটের গুঁড়োর ভিতরে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটা ডিমের ভিতরে মিশিয়ে নিচ্ছি। আবার আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা এখন আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে তেলের উপরে ছেড়ে দেব। একটা সাইড যখন এরকম লালচে আকার ধারণ করবে তখন এটাকে এভাবে ঘুরিয়ে দিতে হবে। আমি এটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে দিচ্ছি। বাড়িতে বসে আপনারা কম খরচে চিকেন কাটলেট বানিয়ে নিতে পারেন। খুবই সুস্বাদু লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।